দুপাশে পুকুর, এই সূর্যের আলো, আলো জলে চিকচিক করা, চারিদিকে ডাক প্রকৃতি। এই মেটে পথ, এগুলো সবই তো পল্লীগ্রামের কথাই মনে পড়ে দেয়, কিন্তু এটা ঝাড়খণ্ডের পল্লীগ্রাম। এখানে পুকুরে মাছ আছে, টাটকা মাছ। প্রকৃতির সঙ্গে আছে ভরপুর অক্সিজেন আর মানুষের কি বলবো, অসীম ভালোবাসা, সব কিছুকে আপন করে নেওয়ার চেষ্টা। এটাই সনাতন।